ওকে আমাদের জোড়টা কেমন লাগছে যদি ইয়াকে বিয়া করি তোমরা বজত্রী যাবে যাবে তো এ দাদা তোমরা এই ফুলমনির মসি বলে বিয়া করবি হ্যাঁ গো বিয়া করবি এই ছেলেটার ভিডিও আরে বাপ রে আমার মা লক্ষ্মীগুলা থেকে আমার বান্ধবীগুলা বেশি আছে পাবি নাই মনে পড়িবে কি যখন আমি হলে কি বলতি বলো না এ টুকুর ঠাকুর বন্ধ আমি হলে কি বলতি বলো না তোর বিহার দিনের সোনা তিনবার ভোজ খাই লিব নাকি 2 কোটি করে 6 কোটি মাংস তো পাবো আর 2টা করে 6টা মিষ্টি তো পাবো বিটি ছিলার জন্য কাঁদতে যাব দাদা বিটি ছিলার জন্য কেউ কাঁদবে দরকার নাই এই বিটি ছিলার অ্যাটিটিউড আমরা সহ্য করব করব নাই তাও যদি টুকু পটে যায় তো টুকু দেখছি মাসি গো এ মাসি আমাদের জোড়টা কেমন লাগছে যদি ইয়াকে বিয়া করি তোমরা বজত্রী যাবে যাবে তো এ দাদা তোমরা যাবে জোড়টা ঠিক আছে না আমাদের হ্যাঁ এই ডিজেটাকে নিয়ে যাবো হ্যাঁ রবি সাউন্ডটাকে নিয়ে যাবো আর যাই না পুরা নাচবো দেখ শোনা আছে না ডিজেটায় ঘসড়ে ঘসড়ে চাষিগুলি যায় নকি হ্যাঁ ঘসড়ে ঘসড়ে যাবো বাপ এরকম যদি বউ পাই নকি বলি তাহলে ইয়াকে একটু পারমিশনটা নিয়ে নি বলি এ গো এই ফুলমনির মসি বলে বিয়া করবি হ্যাঁ গো বিয়া করবি নাই এ বাপ নাইম বলে দিল যে রে বাপ ডাইরেক্ট রিজেক্ট রে বাপ মনটা গুলি মারে বন্ধুকে এরকম গুলি মারে একদম ছাড়কার করে দিল রে বাপ এ দাদা এমনি এমনি কি ছাড়িয়ে দিব এ ছিলাটাকে যদি রিজেক্ট করে দেই এ ছিলাকে যদি রিজেক্ট করে দেয় তো বিড়ি ছিলাটাকে ছাড়িয়ে দেবো এমনি এমনি ছাড়িয়ে দিব কি তাহলে ইয়াকে দিতে হবে একবার ঝাঁকিয়ে কুলকুলিটা হোক বলি এ গো শুন অত অ্যাটিটিউড দেখাই না করিস না কারণ তোদের মতন বিটি ছিলাগুলোর অ্যাটিটিউড আমরা ছিলাগুলো সবাই জুতার নিচে রাখি নাকি কারণ কোথায় আছে দাদা যে ওই রাতের বেলায় আন্ধার থাকে দিনের বেলায় আলো ওই রাতের বেলায় আন্ধার থাকে দিনের বেলায় আলো আর তুই না পটলে পটাই নিব তললে আরো ভালো নাকি তা তোদের অ্যাটিটিউড সহ্য করবো না কারণ কোথায় আছে এগো এখনো বলছি পড়বি তো পড়ে না আরো দিব কি দাদা আরো দিব দিব কারণ দাদা কোথায় আছে যে এই শ্যাম্পু করা চুলটা দেখাচ্ছ দেখছো না যেটা তোমরা যে শ্যাম্পুটা যারা চুলটাই লাগাই না সেই শ্যাম্পুটা দিয়ে আমরা সবাই নিজের বাইক মুছি আর যে পাউডারটা এই বিটি ছেলেটাই গালটাই লাগায় যে পাউডারটা এই বিটি ছেলেটাই গালটাই লাগায় সেই পাউডারটা দিয়ে আমরা সবাই ক্রাম বোর্ড খেলি নাকি ইয়াদের অ্যাটিটিউড আমরা সহ্য করে বানাই বুঝলি কি করছি গো দেখছো পালাছে দাদা ছেলের সঙ্গে বাঙালিতে আসুক না পারিবে নাই কোনোদিন পারিবে কোনোদিন নাই তা ঠিক আছে নিয়ে সবাই চিনতে নাকি আমার মা মাসিরা চিনতো তো আচ্ছা এই শৈলেন্দ্রর ভিডিও কতজন দেখো একবার হাতটা উপর ধরে উঠাতো ওরে বাপ রে সবাই নাকি পুরুলিয়ার এখন টপে চলছে এদিকে আমার মা লক্ষ্মীগুলা কতজন দেখো এই ছেলেটার ভিডিও আরে বাপ রে আমার মা লক্ষ্মীগুলা থেকে আমার বান্ধবীগুলা বেশি আছে নাকি এ দিদা হাত উঠাইছে শৈলেন্দ্র দিদা হাত উঠাইছে হাত দিদা হু হু দিদা হাত উঠাইছে মানে দিদাও তোর ভিডিও থেকে বুঝতে পারছি না এ দিদা তুমিও ধোকা খাইছিলে নাকি গো এ দিদা দিদা এই বাবা দুটা কানে না নতুনই পড়েছে তো তোমাকে দাদু ধোকা দিয়েছে হ্যাঁ ওই জন্য দুটা নতুন নাকি এদিকে ট্যাক্টা দাদু এদিকে ট্যাক্টা দাদু বাবা গুচ্ছা ব্যাগ সে আমি শৈলেন্দ্র ভাইকে বলবো আমার বেবাফা বন্ধুদের জন্য আমার সকল বন্ধুদের জন্য কিছু বলুক কি কেমন আছো সবাই মিলে একবার বলবে কেমন আছো সবাই এইটা লাগে না কি কি আজকে কি সব ওরকমই হবে নন কিছু আচার কেন হবে সব ওরকমই সব বেবাফা নাকি আরে দাদা কিছু টেনশন নেবার নাই তো আমরা এসেছি মানে অনলি স্যাড নাকি তো চলো বেশি ভাষণবাজি না করে আমরা স্টার্ট করি ঘুরে নাকি ওকে চলো তুই কেন দেখাইছিলি রে পাগলি সুখেরই সপন আজকে কারণে ভাগলিয়ে মন তোর কি ছিলি রে দুশমন ও তুই স্বামীর ঘরে যার সাথী থাকি সুখে বারে বারে মনে পড়ে তোরে শাসন তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী খুঁজলে পাবি নাই মনে পড়িবে কি যখন অতএব হামকে ভুলে যারে পাগলা জনমের মতো আমার বাবা মায়ে দিল বিহা আমি করিব কি এখন পাগলি সুখের আজ কি কারণে ভাঙলিয়ে ঘর কি ছিলি রে দুশমন তুই স্বামীর ঘরে যারে সাথী থাকি সুখে বারে বারে মনে পড়ে তোরে শাসন তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী খুঁজলে পাবি না মনে পড়িবে কি যখন ভুলে যাবে পাগলা জনমের মতো আমার বাপে মায়ে দিল বিহা আমি করব কি এখন তুই কেনে দেখাইছিলি পাগলি সুখের সপন আজ কি কারণে ভাঙলি মন আর কি ছিলি রে দুশমন জীবন মানেছি মারলি বানি আমারই বুকে বাঁচব একা কেমন করে করবি রহে যাব মরে দিন রাতে বইছে জনি আমার দু চোখে আমারই চোখে বলে বলেছি না কি বলে বোঝাব তোকে আজ আমি পরবাসী আর ডরে ভজন তুই পাশে নাই আগরে আমার মতেই সাথী এমনি ভাবে কাটাই দিব সারাটা জীবন ওতে হাসি ভুলে যাবে পাগলা জনমের মতো আমার বাপে মায়ে দিল বিহা আমি করিব কি এখন তুই কেনে দেখাইছিলি পাগলি সুখের সপন আজ কি কারণে ভাঙলিয়ে মন তোর কি ছিলি রে দুশমন কারণে দিস নাই দেখা তোর হইল আপন বল রে সাথীব কাকে পায়ে গেলিস ভুলে অভাগা সন্দিকে বলে অবশেষে এমনি কি হই ভালোবাসার ভালোবাসার আমি কি বলে বুঝাবো টুকু বুঝার চেষ্টা কর আগে তো ছিল না জানা হবে প্রেম শুধু তুই পাশে নাই আজ রে আমার মোদেই সাথী এমনি ভাবে কাটাই দিব সারাটা জীবন পাগলি সুখে আজ কি কারণে ভাঙলি এই মন ধরতি ছিড়ি রে দুশমন ধরতি ছিড়ি রে দুশমন আমি করব কি এখন ছিড়ি রে দুশমন আমি করব কি এখন ধরতি ছিড়ি রে দুশমন আমি করব কি এখন জি।